আমি জানি আমি খারাপ নেই, দোষ না করেও সবসময় সবার কাছে আমিই দোষী। হ্যাঁ আমি খারাপ নেই, সবাইকে বিশ্বাস করে বারবার ঠকি। হ্যাঁ আমি খারাপ নেই, সবার প্রিয়জন কারোর প্রয়োজন না। আমি আমার মন খারাপের সময়গুলো হাসির আড়ালে লুকিয়ে রাখার ক্ষমতা রাখি, কারোর ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না, হাজার চেষ্টা করেও স্বার্থপর হয়ে থাকতে পারি না, কাউকে নিয়ে সমালোচনাও করতে পারি না। হ্যাঁ আমি খারাপ নেই, অন্যদের মতো নিজের গুণগান করতে পারি না, সব সময় সবার ভালোই চাই, নিজের চাইতেও বেশি পরিবারকে ভালোবাসি, সব সময় সবাইকে হাসি খুশি রাখতে চেষ্টা করি, কোনোদিন কারোর ক্ষতি হোক এমন কিছু চাই না, কষ্ট হলেও কাউকে মুখ ফুটে বলতে পারিনি, যে কিনা সবাইকে ভালোবাসতে জানে। হ্যাঁ আমি খারাপ নেই, কারণ আমি সোজা পথে না, সবসময় বাঁকা পথে চলি। হ্যাঁ আসলে আমি সত্যিই খুব খারাপ নেই, আসলে ভালো থাকার অভিনয় আমি করতে পারি না, কারোর সাথে মিথ্যা বন্ধুত্বের অভিনয়ও আমি করতে পারি না, সোজাসাপটা কথা বলি, মুখের ভাষা সত্যি খুবই খারাপ, সব ভালো মেয়ের মাঝে আমি না হয় খারাপ মেয়ে হয়েই থাকি, খুব সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি, বিনিময়ে বারবার খেতে হয় ধোকা, কাউকে কষ্টে দেখতে পারি না, তাই নিজের কষ্টে কেউ পাশে থাকে না, অন্যের গুণগান করতে পারি না, তাই অন্যের মনের মতোও হতে পারি না, কাউকে ছোট করে দেখতে পারি না, তাই আমি খারাপ, তাই অন্যের কাছে নিজের কোনো মূল্যই নেই, ভালো হবার অভিনয়টা আমি সত্যিই পারি না, তাই আমি খুব খারাপ, কিন্তু আমি আমার মতো, হ্যাঁ আমি খারাপ মেয়ে, আমি আমার প্রিয় মা বাবা সবার কাছে ক্ষমা চাইছি, কারণ আমি ভালো মেয়ে হতে পারিনি, তোমাদের আদর্শের ছিটে পোটা গায়ে লাগাতে গিয়ে আজ বিসর্জন দিয়েছি ভালোবাসা নামক শব্দটাকে, তোমরা আমাকে ক্ষমা করো, আমি তোমাদের খারাপ মেয়ে। সৃষ্টিকর্তার কাছে আমার একটাই মিনতি, তিনি যেন আমাকে খারাপ হওয়া থেকে না আটকায়, কারণ তিনি তো জানে শত শত ভালো মেয়ের মাঝে আমি একটা সেই খারাপ মেয়ে, হাজার সুন্দর ফুলের মাঝে আমি সেই সুবাসী খারাপ ফুল। হ্যাঁ আমি খারাপ মেয়ে, জানি আমি খারাপ মেয়ে, সোজা পথে চললে আমাকে বোঝানো হয় আমি খারাপ পথে চলছি, হ্যাঁ আমি সত্যি খারাপ মেয়ে, কারোর কথায় কান না দিয়েই আমি আমার মনের কথা শুনি। হ্যাঁ আমি খারাপ মেয়ে, আমার মন খারাপের সময় কেউ পাশে থাকে না, নিজের ভিতরে হাজার বার ভাঙলেও কাউকে বুঝতে দিই না। হ্যাঁ আমি খারাপ মেয়ে, থাক না খারাপ মেয়ে হয়েই থাকি, ভালো মেয়ে হয়ে কোন পুরস্কারটাই না পাবো। হ্যাঁ আমি খারাপ মেয়ে, প্রতিদিন নিজেকে মিথ্যে দিয়ে শুরু করতে পারি না, যা বলার সত্যিই বলি, কোনো দ্বিধাবোধ করি না, সত্য বললে সম্মান যাবে না সেটা আর আমি ভাবি না, এতে যদি খারাপ ভাবে তবে আমি খারাপ মেয়ে, বড়রা ভুল কথা বললে আমি তার মুখের উপর জবাব দিই, কারণ আমি খারাপ নেই, আর উচিত কথা বলতে বয়স লাগে না, লাগে সাহস, আর এটাকে যদি খারাপ বলা হয় তবে আমি খারাপ নেই, অন্যের জন্য নিজেকে কষ্ট দিতে পারবো না, হয়তো ত্যাগ স্বীকারও করতে পারবো না, এত কিছুর পরেও যদি আমি খারাপ হই তবে আমি নিজে থেকেই বলছি আমি খারাপ নেই। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর কি এমন ভিডিও দেখতে চাও, তাহলে লাইক বাটনটি প্রেস করে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাও, আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।